गुड मॉर्निंग वेलकम बैक टू माय न्यू ब्लॉग। तो एखन बाजे सकाल पुनर्टा हमें जो गई देखी किसी हो तो 5-10 मिनट पीछे होते एक धारणा कर बोलती तुम्हारे के। तो तुम्हारा सबा के हमारे ब्लॉगे स्वागत आशा कर तुम सबा भलो ही आसो। तो हमी भलो ही आज क्योंकि प्रचंड माथा बता भारे आरोप एक खराबों थे ठीक है। तो माथा बता खूब माथा पीछन पाते खूब माथा डाल झाटे ले जाते पीछन दिखे रंगगुल खूब फुले गए रात घूम होनी भलो ये बेतार जो बुझे। तो हाँ यदि डाल रान्ना करती भात गरम जो लगे गे देखो यदि आलू भजा करीजे आलू भजा कर रान्ना करते करते माजे तुम्हारे संगे एक देखा ठीक है। हाँ कथा बड़े मिस्टी चले जाए चले जाए रान्ना बाबा रान्ना बना चीज करते हैं। तो एक मिनट माथा बताथा कम आज भिडियो कर सकाल उठे अनेक आगे कि 5-4 उठे बसे आज माथा बतार जो घूम आस तो उठे गे उठे बसे मिसाना तपर आस्ते आस्ते उठल खूब माथा बता चलो घाड़े बेटा है तपर माथा बता हो ठीक है। तो भलो नहीं ठीक है क्योंकि चलते तो छोटी नहीं छोटी पर छुट्टी है कतदिन बोली कतदिन ही छुट्टी देवर छो अन्टा काम छो प्रब्लेम छो परीक्षा छोड़ो नहीं छुट्टी तो आज नेब ना क्या क्या कल बने आसमी मे मात्र उठल जा मंत्री कको देखो अपेक्षा कर बसे आचु टिफिन बनानो खाई और टिफिन खेजे हार मुड़ी खेजे देखो देखो कि देखा देखो गलार का छिड़े देखा क्यों आबू क्या किसी टिफिन खावा आज के एक कटे बनिए चामिन चलो केवल धरवे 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 अच्छा ठीक है। तो एन डाना छिड़े दी एक बाबा हाँ मत को गल जल देखो फुटे कि भाई जलटा यदि चाउमिन तो मेरे जो रेखे खा यदि बहुत ही गत दिन देखो देखा तुम्हारे के बापर गए तो तरह माँ के एक देखे आसलम का तो बोली मिट्टी रेखे मिट्टी दिए दिए खावा हाँ। तो मे दीदी खाए खा आगे तो चाउमिन खाए दीदी खाए खाए अभी सकाल तो खाए देखो नारिकेल नाड़ू और ये खाची चाटा कि खाए तो शरीर खराब माथा तो बैठा तो ये चाटा कि खाई ठीक है। तो एन डाना ऐसे मिलती तपर यदि सम्भव तुम्हारे जागे एक कथा बोलो और ना तो देखो चोरगुल सब एलो बोलो हमें कितना माथा कि आई यकम भाव चलती मन मैं एत खराब सकाल बेला ना मैं हमें भाई नहीं रान्ना रान्ना करते जानी वैसे जाए ना माथाटार मध्य पी सैडे खूब बेटा पीछे रंगगुल पुरु फुले आ कान पीछन दिए पुरु फुले आब रान्ना चीनी आज रान्ना एकदम सिम्पल आलू भाजा डाल डाल ढाकनी আই বলে গেছি দাও দেই দে সব বলে বের করে দিছি তোরে না আমি নাই পড়ে গেছি যা আমি কিছু ডাকতে পারি না সময় পাই না একটু ঢেকে দিই এখন বাজে বিকাল 4টা তো চলতে গিয়েছে কারণ তো সে এইমাত্র কি হয় একটু আসলাম দেখো কতটা বেজে গেছে 4টা বেজে গেছে মানে ভাত খেয়ে উঠেছি এই স্কুল থেকে আসতে একটু কাজ থাকে কিছু কাপড় চোপড় এগুলো গোছানো কোথায় কি আছে এগুলো सब कुछ गुछिए रेखे तपर भात खेते हैं क्योंकि भात खापर इच्छा करें जो काजगुलो करी तो से 10-15 मिनट लेगे जाए स्कूल
স্কুলের শাড়ি কাপড় খুলে তারপর হাত পা ধুলাই করার আগে অনেকগুলো কাজ থাকে, তো এগুলো করে নিয়ে তারপর একবার হাত পা ধুয়ে নিই। তো এই জন্য খাতে খেতে আরো একটু 10-15 মিনিট ঘুটি হয়ে যায়, তো এখন বাজে 4টা। এই সব কিছু ছেড়ে আসলাম। আর এদিকে তো দেখো রোদ্রের হিটটা একদম কমে গেছে, ইচ্ছে করেছে ছাদে গিয়ে একটু বসতে, কিন্তু একটা বসে কি আর হবে, দেখো একদম রোদের হিট নেই, পুরোপুরি মানে সূর্য ডুবে যাওয়ার সময় চলে এসেছে। ঠান্ডাটা তো খুব বেড়েছে, একটু রোদে বসলে একটু আরামই লাগতো, কিন্তু এটাও পারছি না। একদম রোদ নেই না, যা বাইরে পুরোপুরি একটা কুয়াশা কুয়াশা, দূরে দূরে দেখা যাচ্ছে কুয়াশা কুয়াশা ভাবও হয়ে গেছে মোটামুটি। ঠিক আছে, এখন একটু রেস্ট করি, ভালো লাগছে না সেই সকালে স্কুলে যাওয়ার জন্য। সকালে ঘুম থেকে উঠে শুরু হয় একটা খুব কাজের স্পিড, সেই স্পিডটা এই এখনও এসে গিয়ে একটু কমে, যে খাওয়ার পর একটু রেস্ট করতে পারব করে। ঠিক আছে, আর এর ফাঁকে আমার কোনো চোখ নেই নিয়ে যেতে। ঠিক আছে, তো আমার পরে সন্ধ্যাবেলা কোথায় হচ্ছে ফোন রাখি। আর সন্ধ্যাবেলা গতদিন যে কি দোকান থেকে জিনিসপত্র এনেছিলাম, একটা বেগি প্যাকেট কম দিয়েছে, তো সেটার জন্য একটু যেতে হবে। আর সন্ধ্যাবেলা দেখি পারি কি না যেতে হবে, কেন কি কম দিয়েছে এখন বলে দেখি, যদি দেয় তো দেবে, না দিলে তো কিছু করার নেই। এই দেখো গতদিন যে ম্যাগিটা কম দিয়েছিল সেই দোকানটায় গিয়েছিলাম, তো লোকটা বিশ্বাসের উপর ডিপেন্ড করে হয়তো দিয়ে দিয়েছে, তো বললো ঠিক আছে ভুল হয়েছে তো তো নিয়ে যান, তো আবার দিয়ে দিয়েছে। আর এদিকে কপর জন্য পেডিগ্রি আনতে গেলাম, তো এই যে পেডিগ্রিটা এনে ওই যে বারান্দায় রেখেছি, ওই যে দূরে দেখা যাচ্ছে তোমাদের এখান থেকে, যাচ্ছি না ওই যে দূরে প্যাকেটটা রেখেছি। হ্যাঁ কি আছে, কি করে দিয়েছ, বাবা ভালো কাজ করেছে, ভালো কাজ করেছে, কি করেছ, ভালো গুড, হ্যাঁ আসছি এখন ব্যাচটা খাবে, ঠিক আছে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তো তার লাগছে হেঁটে হেঁটে গেছি, স্কুটি ফুটি নেই নি, এখান থেকে এখানে আবার স্কুটি বের করবো নিয়ে যাবো, হ্যাঁ ভালো লাগছে না, তো হেঁটেই চলে গেলাম, এই মাত্র আসলাম। তো দেখি এখন একটু চাটা না খেলে আর ভালো লাগবে না, একটু খেয়ে নিই, সকালে চাটা খাইনি, তো দেখি এখন একটু চা খাবো। ঠিক আছে, এই যে আমি পিটি দেবো এখন, দাঁড়াও আছি, তোকে মারতে হবে, ও অভ্যাস খারাপ হয়ে গেছে, এখানটা ঠিক করে দিয়েছি। ঠিক আছে, হ্যাঁ দেখো আমার মেয়ে আমার কোট পড়েছে, আমি বলতে কেমন লাগে, হ্যাঁ আমি বলে এটা কালার এই দেখুন, বলছি কালারটা এরকম কেন, আমি বলি এটা এরকম অনেক আগে এনেছে কাশ্মীর থেকে, কি বাবা অনেক বছর আগে এটা, কিন্তু খুব গরম খুব গরম, বলি মানে বলার নেই, তুমি পরে থাকতে পারবে না, মানে আধা ঘন্টা পরে তুমি খুলবেই করবে না, এইরকম গরম এটা। ঠিক আছে, এখন একটু চা টিফিন খাচ্ছি, আমি তো এখন পিটি দেবো তোমাকে ব্যাট দিয়ে, আরে তাকে আছে ব্যাট দেব, বুঝে গেছে যে ওকে মারবো আমি, ও ঠিক ঠিক জায়গায় গিয়ে ছুঁয়ে আছে। এই দেখো আমি চা খাচ্ছি, এখানে মেয়ে আমার জন্য চা বানিয়েছে, এই যে ভালোই আছে। তো আর এদিকে আমি কি দিয়ে খাচ্ছি দেখো, খই নিয়েছি, খই খই দিয়ে চা খাচ্ছি, অনেকদিন আগের খইগুলো ছিল ফ্রিজে, তো আমি ভাবলাম একটু চাটা খেয়ে নিই এখন খই দিয়ে, সবসময় তো মুড়ি দিয়েই চা খাই, তো এখন ভাবলাম একটু খই দিয়ে চাটা খাই। আর খোকো তো শীতে কাঁপাকাঁপি করছে বারান্দার মধ্যে, আর আমি এখানে চা খাচ্ছি, ও যদি টের পায় না যে আমি চা খাচ্ছি, ঘেউ ঘেউ করতে শুরু করবে, এই জন্য এই রুমে খাচ্ছি, ও কিছু বুঝতে পারছে না যে আমি কী খাচ্ছি। হ্যাঁ ওই রুমে থাকলে না বিস্কিটের ডাব্বাটাও যদি একটু ধরি না একটু আওয়াজ, এই যে শুরু করে দিয়েছে চিৎকার, তো ওইখানে চা খাচ্ছি বলে একদমই টের পাইনি। আর শীতের সময় চাটা খুব মজাই লাগে, যদি একটু আদা দেওয়া তো তাহলে একটু ভালো ছিল, আদা আসলে এই করে করেছি তো রান্না করে দেওয়া হয়নি, তো এই জন্য আদাটা দিতে পারি, কিন্তু মা নিয়ে করেছে ভালোই লাগছে। আর চাটা করেছে দেড় কাপ, এক কাপ করে আবার আর একটু রয়েছে, এখানে গরম খেতে আমি একটু নিয়েছি, আমি এত বেশি চা খেতে পারি না, একটু কমই খাই, হ্যাঁ আধা কাপ হলেও ভালো, কিন্তু আমার চা খুব টেস্ট হতো, এটার জন্যই আমি খাই, তো নেশা না যখন ইচ্ছা, যেমন আজ সকালে চা খাইনি একদমই খাইনি, তো এখন একটু খাচ্ছি, তা আমি বানিয়েছে বলে খেয়েছি,
এ তো ঠান্ডাতে না বেরোতে ইচ্ছে করে না, কিন্তু কুকুর খাবার একদম শেষ ছিল, মেডিগি নেই, এই জন্য আমার যেতে হলো বেরিয়ে। আর তাছাড়া গতদিনে মেগিটাও আনার ছিল, তো সেই জন্য আনলাম। এখন ইচ্ছে করছে একটু ঘুমাতে, সারাদিনে টায়ার, তো মনে হচ্ছে একটু লেপের নিচে একটু ঘুমিয়ে যাই, এরকম ইচ্ছে করছে। আর মেয়ে তখন গান করলো, তো তারপরেই আমি তাটা খাচ্ছি। ঠিক আছে, রাত বাজে এখন 11:45, তো সব ছেড়েই খা মানে সব কিছু ছেড়েই বিছানার কাছে আসলাম। তো কি বলবো, শীত তো প্রচণ্ড চাপিয়ে এসছে, হ্যাঁ, তো মানে সন্ধ্যা হলে কোথাও বেরোয়ার ইচ্ছেই করে না, এতটাই ঠান্ডা। হ্যাঁ, তবুও প্রয়োজনে তো বের হতেই হয় না, তো ঘরে থাকলে তো আর সব কিছু হয় না। হ্যাঁ, তো যাক, যাই হোক, যতটুকু দরকার ততটুকুই বেরোবো, মানে একদম ইচ্ছে করে না, এতটা ঠান্ডা, সকালবেলাতে খুব কষ্ট ঘুম থেকে উঠতে। হ্যাঁ, তো আসলে কি যতই শীত হোক না কেন, কিন্তু ওই আমার ঠিক টাইমে যদি ঘুম থেকে না উঠি তাও ভালো লাগে না, বিছানা শুয়ে থাকা যায় না। হ্যাঁ, তো বাচ্চাদের আবার অন্যরকম, কিন্তু আমাদের এই বয়সে বিছানা বেশিক্ষণ থাকা যায় না, সকালে উঠতেই হয়, কাজ কাজ ছাড়াও মানে ভালো লাগে না। তাই সকালে হয়ে গেছে, সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠে গেলে মনে হয় ঠিক আছে, কিন্তু সূর্য উঠে গেলে কোনো দিন ঘুম থেকে উঠিনি, এরকম কেমন যেন একটা হয়ে যায়। আচ্ছা যাক, যার যার কাজের তাই তো সবাই উঠে যায়। হ্যাঁ, তো দিনটা তো এইভাবেই কাটে এখন, যে স্কুল থাকলে আর কোনো কিছুই ভালো লাগে না, কেন কি সকাল থেকে উঠে স্কুলের তারা, আবার স্কুলে যাও, আসো, সন্ধ্যা যায়, খেতে খেতে এই চলে, এক্সট্রা কিছু নেই, এক্সট্রা কোনো কিছু নেই, এদিক সেদিক নড়ার কোনো উপায় নেই। ঠিক আছে, আচ্ছা যাক, যাই হোক, তো আজকে দিনটা তো এইভাবেই কাটলো, তোমাদের সঙ্গে যতটুকু শেয়ার করেছি আমি। আর কি বলবো, আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করে দিও, শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করে অবশ্যই জানাবে আমার ভিডিও তোমাদের কাছে কেমন লাগে। ঠিক আছে, অপেক্ষা রইলাম, আর আগামী দিন তো আবার তোমাদের সঙ্গে দেখা হবে নতুন ব্লগে নতুন কিছু নিয়ে। হ্যাঁ, তো তার আগে একটা কথা একটু বলে দিই, আমি ভাবছিলাম যে এখন থেকে রোজ ভিডিও দিতে মানে ব্লগটা করতে খুবই কষ্টকর হয়ে যাচ্ছে, কেন কি স্কুল রোজই থাকছে, বন্ধ নেই একদম, তো সানডে শুধু বন্ধটা পাই, তো মাঝে মাঝে একটু ভিডিওটা দিতে পারবো না, কন্টিনিউ দিতে পারবো না, তো যখন পারি তখনই পোস্ট করবো আর কি। ঠিক আছে, তো তোমরা সবাই দেখে নিও ভিডিওগুলো, আর অবশ্যই তোমরা জানাবে আমার ভিডিও কেমন লাগে। ঠিক আছে, অপেক্ষা রইলাম, বাই বাই, টাটা।